সো হ্যালো এভরিওয়ান। সো আমি সিলেক্ট করলাম এই ছবিটা আঁকার জন্য। তো এই ছবিটা আঁকার পিছনে কারণ হচ্ছে গিয়ে ওই দিন আমার অ্যাকচুয়ালি টাইম ছিল না, ওরকম টাইম এনার্জি কোনোটাই ছিল না। আমার বিকাল 4টা থেকে রাত 9:30 পর্যন্ত টানা ক্লাস ছিল। তো বাসায় এসে দেখা গেছে মানে আর ছবি আঁকার মতন, ছবি আঁকা কি কোনো কিছু করার মতনই আর এনার্জি, ধৈর্য কোনোটাই আমার আর ছিল না। তো ভাবলাম যে ছোটোখাটো কিছু একটা করি। তো ছোটোখাটোর মধ্যে এই পাখিটা পাই, এটা ডাভ। তো এটা দেখে খুব ভালো লাগছে, তো এটা আঁকা শুরু করি। তো এটা আমি অ্যাকচুয়ালি একটানে আঁকার চেষ্টা করছিলাম, যে একবারে এই রাউন্ড ফিগারগুলো, এগুলো বেশিরভাগই তো রাউন্ড শেপের। তো চাচ্ছিলাম যে একটানে করি। তো একটানে আমি করছিলাম ঠিকই, কিন্তু একটার পর যখন আরেকটা বসাই, মানে প্রথমটার ভুল আমি তখন পাই। সো তো আমি বুঝলাম যে একটানে করার মতন এক্সপার্ট আমার হাত এখনও হয়নি। এটা আমি অনেককে এর ভিডিওতে আমি দেখতে পাই যে অনেকে একদম এক টান দিয়ে করে ফেলে, ছবি এঁকে ফেলে। মানে আমার ওইটা হয় না। আমার দেখা যায় আমি একটা করি, তো স্টেপ বাই যখন আগাতে যাই, তখন দেখি যে আগেরটাতে ভুল, আবার আগেরটা আবার মুছি, আবার ঠিক করি, আবার মুছি, আবার ঠিক করি। এইভাবেই আমার সব ছবিগুলো অ্যাকচুয়ালি আমি আঁকি। আপনারাই দেখতে পাচ্ছেন আমি কতবার একটা জায়গা মুছছি, ঠিক করতেছি, আবার আঁকতেছি। সো এই যে এই রাউন্ডটাও আমি অনেকবার কিন্তু ঠিকঠাক করছি। সো এই ফেদারগুলা করতেছিলাম, চোখটা দিচ্ছিলাম, আর এই পাখিটার মানে ঠোঁটটা এত সুন্দর। বেসিক্যালি ডাভ কিন্তু আমাদের পিস অ্যান্ড লাভের সিম্বল। সো এটা আঁকার সময় কিন্তু আমার কাছে মানে অ্যাকচুয়ালি খুব মানে মানসিকভাবে খুব ভাল লাগতেছিল। মনে হচ্ছিল যে মানে এটা ওয়ান কাইন্ড অফ একটা এঞ্জেল লাগতেছে, এরকম লাগতেছিল। জিনিসটা এত সুন্দর, এত পিসফুল। তো অ্যাকচুয়ালি এটা যার কথাই হোক, আমি জানি না এটা কার কথা, যে ডাভ ইজ দ্য সিম্বল অফ পিস অ্যান্ড লাভ, বাট ইটস ট্রু। কারণ এটা আমি আঁকার সময় আমার কাছে খুব ভালো লাগতেছিল। সো ওইখানে আমার মানে পুরো ফিগারটা আঁকা কমপ্লিট হয়ে গেছে। আমি হচ্ছে এখন ওভার ড্র করে, মানে ওভার ড্র কি, এটা তো শেপে আনতে হবে, কিছু কিছু পার্টের আলাদা শেপ আছে, তো ওগুলো আমি শেপে নিয়ে আসতেছিলাম। আর ফেদারটা আঁকতে সবচেয়ে বেশি ভালো লাগতেছিলো, ফেদারটা আঁকতে। এটা দেখতে এত সুন্দর, এত কিউট। আর আমি হচ্ছে ওভার ড্র করে এটা ফুটিয়ে তোলা ট্রাই করতেছি। ছবির আসলে ফিনিশিংয়ের শেষ নাই। ছবি আঁকার পরে মনে হয় আরেকটু ওইটা করি, আরেকটু সেটা করি, ওদিকে একটু টাচ আপ দিই, এই টাইপের মেকআপের মতন অনেকটা। মেকআপ করতে নিলে মনে হয় যে আরেকটু একটার জায়গায় 10টা করে ফেলি, ছবি আঁকতে নিলে ওরকমই মানে মনে হয় যে সব জায়গায় ঘষা মাজা করি। তো আমিও ট্রাই করি। আর আমার আরেকটা প্রবলেম হচ্ছে, আমি যখন ছবি সিলেক্ট করার পর ছবিটা ভালো মতন ডিটেলস না দেখে আমি আঁকা শুরু করে দিই, ধূপধাপ আঁকা শুরু করি। আর ধূপধাপ আমার ভুল হয়, 100 বার করে আমার মোছামুছি করি। সো এটা আমার একটা দোষ। সো এখানে হচ্ছে ছবির শ্যাডোগুলো দেওয়া বাকি। তো আমি দেখলাম যে এখানে ছবি কিছু কিছু জায়গায় শ্যাডো আছে, কিছু কিছু জায়গায় নাই। তো আমি ওটা দেখে দেখে শ্যাডোগুলো দিচ্ছিলাম সুন্দর মতন। আর শ্যাডো দেওয়ার পর এটা আরও সুন্দর লাগতেছিল, মানে এটা এত ভালো লাগতেছে, আমি জানি না ভিডিওতে কেমন লাগতেছে, কিন্তু আমি আঁকার পরে আমার কাছে খুব ভালো লাগছে। অ্যান্ড লাস্টে যখন আপনারা ছবি দেখবেন, তখন আপনারা মানে বোঝার কোনো উপায় নাই যে কোনটা অ্যাকচুয়ালি রিয়েল। মানে ছবির সাথে আমারটা ডিফারেন্ট করার মতন কোনো অপশান আমি রাখি নাই। আর আপনাদের কাছে কতটুকু কাছাকাছি মনে হয়েছে যে আমি করতে পেরেছি, সেটা তো আপনারাই জানাবেন ভালো মতন। সো পাখাটার এদিক দিয়ে মানে আরেকটু ঠিকঠাক করতে হবে, পাখাগুলো মানে আরেকটু টানা টানা দিতে হবে, তো ওটা দেওয়া বাকি ছিল। এখানে আমি আগে শ্যাডোর কাজটা শেষ করতেছিলাম। তো শ্যাডোটা করতেও টাইম লাগছে একটু, মানে আস্তে আস্তে করা লাগছে। অ্যান্ড দুইবার করে করতে হয়েছে, কারণ কি একবার ওই যে বললাম ছবি অ্যাকচুয়ালি মনে হয় যে আরেকটু করি, তো আমি দেখা যায় একবার শ্যাডো করার পরে আবার ওটাকে আবার ওভার শ্যাডো করি, যাতে ছবিটা দেখতে আরও ভালো লাগে। আমার কাছে মনে হয়েছে যে করলে মনে হয় আরও ভালো হবে, তো আমি সেটাই করি যে আমি আবার এখানে যে ওভার শ্যাডো করা শুরু করলাম। তো ছবি মোটামুটি এখানে শেষ, এখন খালি একটু ফিনিশিং দেওয়া বাকি। তো আপনারা এখন দেখেন কেমন লাগতেছে। আমার কাছে তো পার্সোনালি ভালো লাগছে ছবি।
মানে নিজেরটা নিজে প্রশংসা করতেছি তা না, মানে অনেস্টলি আমার কাছে ভালো লাগছে অনেক দিন পরে। তো এই যে ফাইনাল রেজাল্ট দেখেন, এই যে মোবাইলে দেখা যাচ্ছে, যেটা দেখে আমি ইন্সপায়ার্ড হয়েছি, আর আর ওইটা তো আমার আঁকা। তো আপনারাই দেখেন যে কীরকম হয়েছে, কতটুকু ডিফারেন্স এখানে, আদৌ ডিফারেন্স আছে কি না। আমি তো তেমন কোনো ডিফারেন্স আছে অবশ্যই, কিন্তু মানে আমারটা যে খারাপ হয়েছে তা না, এটাও ভালো হয়েছে। আর ওটা তো সুন্দর, আমি তো যারটা দেখে আঁকছি। অ্যাকচুয়ালি ডাভ পাখি আসলে অনেক সুন্দর। আমি এটা আঁকার সময় আমার খুব শান্তি লাগছে। অ্যান্ড এই যে ফাইনাল রেজাল্ট এটা দেখেন, আর আমাকে জানান কেমন হয়েছে। দুটো ছবি আমি পাশাপাশি দিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হয় ডিফারেন্সটা। সো থ্যাংক ইউ সো মাচ, অ্যান্ড আমাকে পারলে জানান আমি যে নেক্সট কী আঁকা যায়।